Yes. Oh my god, oh my god, oh my god, it's popping. That's why it's so puffy. The more coins you put, the more higher it'll go. That's why you need a cover. Whoa. It's heating up. Yummy. This is Oh, lot of. কালকে দুপুরে খেয়েছি, রাতে খেয়েছি, আজকে সকালে আবার পরোটা দিয়ে খাওয়ার পরে অনেকখানি ছিল। এটা একটু মানে এখন এটুকু না, শুধু এইটুকু ছিল। তো এটা আমি দুই ভাবির জন্য 2টা প্যাকেট করেছি, মোটামুটি অনেকখানি হয়েছে মাশাল্লাহ। তো এটুকু বেঁচেও গেল। তো এটা হচ্ছে 6 তলার ভাবি, আর আরেকটা হচ্ছে 18 তলার ভাবি। দুই ভাবির জন্য 2টা প্যাকেট। আমি জানি না ওরা নিবে কি না, দেখি এখন ফোন করব, লিফটে থেকে দিয়ে আসবো। আশা করছি যে ওরা ডিনাই করবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং মোস্টলি বাড়িতে আছেন। বাড়ি থেকে কেউ বের হবেন না এবং প্রয়োজন হলেও না। খুব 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 বেশি প্রয়োজন হলে একমাত্র বাড়ি থেকে বের হবেন, নইলে বাড়ি থেকে বের হবেন না। আর আমাকে দেখতে পাচ্ছেন, আমি একটা চপস্টিক নিয়ে নেমেছি। তো ওই যে আমি ভাবির বাসায় যাচ্ছি, কারণ প্যাকেটটা দিতে যাচ্ছি। তো নেমে দেখলাম যে এখানে একটা হ্যান্ড স্যানিটাইজার ঝুলানো হয়েছে। এটা দেখে ভালো লাগলো, কারণ আমার এই অ্যাপার্টমেন্টের ম্যানেজমেন্টটা কিছুটা কঞ্জুস টাইপের। ওরা একেবারে আমার মনে হয় না খুব বেশি ভালো টেক কেয়ার করছে, তাই জন্য এটা দেখে অন্তত কিছুটা শান্তি পেলাম আর কি। তো প্যাকেট দিয়ে বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে কিছু গোছগাছ করার ছিল, সেগুলো করে নিয়ে ভাবলাম এবার রান্নাটা বসাই। আজকে আমি আমার পছন্দের 2টো রান্না করব। দুটোই খুবই মজার হয়েছিল, ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনাদের হয়তো ভালো লাগবে। রান্নাটা দেখেন, দেখার পর একবার হলো বাড়িতে করে খাবেন, আমার ধারণা আপনাদের পছন্দ হবে। আর যারা এরকম করে করেন তারা কিন্তু দেখলে একটু আমাকে কমেন্টস করে জানাবেন যে আপনারা ঠিক এরকম করে করেন কি না, আর আপনাদের এটা পছন্দ কি না। তো আমি রূপচাঁদার মতো যে মাছটা আছে ওইটা করব। আসলে এটা রূপচাঁদাও না, কারণ রূপচাঁদা তো একেবারে সিলভার কালারের হয়, এটা একটু গ্রে কালারের হয়। হয়তো এই মাছটার অন্য একটা নাম আছে, কিন্তু আমি জানি না। আমি দোকানে সবসময় জিজ্ঞেস করি যে এই মাছটার নাম কি, ওরা নামও বলে, কিন্তু আমি বেশিক্ষণ মনে রাখতে পারি না, নামগুলো ভুলে যাই, কারণ মোস্টলি ওরা মালয় ভাষায় বলে ইদানিং, তো আমি ভুলে যাই, যে কারণে আমি আপনাদের সাথেও সেটা শেয়ার করতে পারি না। তবে ইদানিং গুগল আছে, গুগল করলে হয়তো মাছ টাছের নাম ঠিক বের করা যাবে, কিন্তু রান্নার ক্ষেত্রে না এতটা সময় দিতে আমার ইচ্ছা করে না। মনে হচ্ছে যে মাছটা পেয়েছি, এবার রান্না করবো আর খাবো, দ্যাটস অল। রান্নাটা মজা হলেই হলো, আর কিছু লাগবে না। তো যাই হোক, এই ফাঁকে একটা কথা বলে নেই, আমাকে কিন্তু 2-1জন এরকম কমেন্টস করেছে যে আপু একটু মালয়েশিয়ার খবর জানাইও। আবার 2-1জন এরকমও কমেন্টস করেছে আপু সিঙ্গাপুরের কী খবর একটু জানিও, কারণ আমার হাজব্যান্ড সিঙ্গাপুরে থাকে, কেউ বলছে আমার হাজব্যান্ড মালয়েশিয়াতে থাকে। তো আসলে এটা স্বাভাবিক, আমরা যারা বাংলাদেশে ফ্যামিলি নিয়ে বাচ্চা নিয়ে আছি আর হাজব্যান্ড অন্য দেশে আছে, তাদের টেনশনের মাত্রা কিন্তু কয়েক গুণ বেশি, সেটা আমরা সবাই জানি। তো যেহেতু আমারও একই অবস্থা, তাই জন্য হয়তো ওরা আমাকে কমেন্টস করে। আর এই কমেন্টসগুলো পাওয়ার পরে না আমার সত্যিই খারাপ লাগে। আর সেই জন্য আমি ভাবছি যে হ্যাঁ, একটুখানি চেষ্টা করব যে মানে কি বলবো, বলার যে আসলে কী সিচুয়েশন বর্তমানে এখন। সারা দুনিয়াতে তো এখন কোভিড-19 ছাড়া আর কোনো নিউজ আসলে কারো মাথায়ও নাই, সবাই একই রকমই চিন্তা করছে। আর প্রচুর আপডেট আসতেছে বিভিন্ন দেশ থেকে, অবস্থা দিনের পর দিন খারাপই হচ্ছে। ভালো নিউজ বলতে শুধু চায়নার খবরটাই একটু ভালো নিউজ বলা যায়, যে ওরা অলরেডি মানে ইমপ্রুভ করেছে, এখন আর ওদের নতুন করে কোনো, ওরা বলছে যে নতুন করে কোনো তেমন কোনো কোভিড-19 ওদের সাসপেক্টেড হয়নি বা
ধরা পড়ছে না খুব একটা, ওরা অনেকটা কন্ট্রোল করে ফেলেছে এবং বিভিন্ন ভিডিও ফুটেজে ওরা দেখাচ্ছে যে ওরা কন্ট্রোল করে ফেলেছে। কিন্তু আমেরিকার কথা যদি আমরা বলি, তারপরে ইতালির কথা বলি, তো সেগুলো তো একেবারে আউট অফ কন্ট্রোল টাইপের একটা অবস্থায় চলে গেছে, সেটা আমরা সবাই জানি। মালয়েশিয়াতে অবস্থা খুব একটা যে ভালো তা বলবো না। মালয়েশিয়া যতগুলো স্টেট আছে তার ভিতরে সব থেকে খারাপ অবস্থা সম্ভবত জহর বারুতে প্রতিদিন প্রচুর লোক ধরা পড়ছে এখনও, যদিও এখানে মানে টোটালি লকডাউন অবস্থায় আছে, রাস্তায় কোনো রকম গাড়ি খুব একটা দেখা যায় না। আমি 2-3 দিন আগে দেখলাম যে বেশ কয়েকটা গাড়ি চলছিল, তারপরে পুলিশ নেমেছে, পুলিশ এখন গাড়ি নামলেই পুলিশ ধরছে আর বাড়ি পাঠিয়ে দিচ্ছে। নিতান্তই একেবারে খুব বেশি জরুরি না হলে কাউকে রাস্তায় নামতে না করছে। তারপরেও কিন্তু প্রচুর নতুন রোগী পাওয়া যাচ্ছে এবং সেটা নিয়ে অবশ্যই সবারই আতঙ্কের শেষ নাই। আর আমরা সবাই জানি মালয়েশিয়াতে সর্বপ্রথম ছড়িয়েছে। আমরা হয়তো সবাই জানি যে মালয়েশিয়ায় প্রথম ছড়িয়েছে কিন্তু ইস্তেমা থেকে, যেটা কুয়ালালামপুরে হয়েছিল 27শে ফেব্রুয়ারি থেকে 1 তারিখ পর্যন্ত, মার্চের 1 তারিখ পর্যন্ত। এই কয়েকদিনের একটা ইস্তেমা হয়েছিল যেখানে প্রায় 10 থেকে 15,000 লোক একসাথে হয়েছিল। সেখান থেকেই মোস্টলি সর্বপ্রথম মালয়েশিয়াতে এত বেশি ছড়িয়েছে, নইলে হয়তো এই বিষয়টা এতটা ছড়াতো না। তো সে যাই হোক, মালয়েশিয়ার পুলিশ কিন্তু ওই পুরোটা লিস্ট করে ফেলেছে যে কোন স্টেট থেকে কতজন লোক গিয়েছিল এবং পুলিশ সবাইকে যে যাদের থানায় দেখা করতে বলেছে একটা স্টেটমেন্ট দিয়ে আসতে বলেছে এবং একটা প্রাইমারি একটা চেকও করতে বলেছে যে এখন কে কে সুস্থ আছে আর কে কে অসুস্থ আছে এটা জানার জন্য। তো আমি শুনেছি যে শুধু জহর বারু থেকেই 1500 লোক ওখানে গিয়েছিল, তার মধ্যে 29 জন বাঙালিও ছিলেন। তো এদের সবাইকেই বলা হয়েছে যেহেতু পুলিশ স্টেশনে যাওয়ার এবং যার যার জায়গা থেকে স্টেটমেন্ট দেওয়ার, তো পুলিশ একটা আলটিমেটাম দিয়েছিল, একটা সময়ও বেঁধে দিয়েছিল, ওই সময়ের মধ্যেই সবাইকে যেতে বলেছিল। যদি কেউ না যায়, যেহেতু পুলিশের কাছে সমস্ত ইনফরমেশন আছে, তো পুলিশ বলেছে যে যদি কেউ এই সময়ের মধ্যে না আসো তাহলে আমরা বাড়ি থেকে যেয়ে ধরে ধরে নিয়ে আসবো। তো অনেকেই আছে যারা আসলে ওখানে যায়নি বা তারা কী অবস্থায় আছে তাদের কোনো হেলথ চেক আপ করায়নি এবং পুলিশের সাথেও দেখা করেনি। তো পুলিশ আমি যতদূর জানি মানে শুনেছি যে পুলিশ ওদের বাড়ি থেকে ধরে ধরে নিয়ে আসবে, এরকমই সমস্তটা চিন্তাভাবনা হয়েছে। তারপরে কি হয়েছে অতটা আপডেট আমি এখনও জানি না, তবে যখন জানবো তখন নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। তবে আমরা যারা এখনও বাড়ির ভিতরে আছি তারা মনে করছি যে বাইরে না যাওয়াই ভালো, যতটা সেফ থাকা যায়, কারণ এই রোগের একটাই সমাধান, সেটা হচ্ছে যে যার জায়গা থেকে তাকে সেফ থাকতে হবে এবং ঘরে অবস্থান করতে হবে, আর তো দ্বিতীয় কোনো কথা নাই। আর চেষ্টা করতে হবে যে আমাদের ইমিউন সিস্টেম একটু মানে ভালো থাকে, বা আমরা যদি কখনো কোনো হাঁচি কাশি বা নর্মাল অসুখও হয় সেটার জন্য আমরা রিকভার করতে পারি, সেই জন্য আমাদেরকে ক্লিনিকে বা হসপিটালে দৌড়াতে না হয়। কারণ আমরা এখন হসপিটাল এবং ক্লিনিকেও কিন্তু যাওয়াটা সেফ না, ওখানেও কিন্তু ভাইরাস থাকতে পারে। তো সেই জন্য ওই সমস্ত জায়গায় যাতে আমাদের যেতে না হয় বা আমরা ঘরেই সুস্থ থাকতে পারি ততটাই ব্যবস্থা যার যার থেকে করতে হবে। তো আমি বলবো যারা বাংলাদেশে আছেন, যারা খুব চিন্তা করছেন, অতটা চিন্তাও করবেন না, দোয়া করেন। আর অবশ্যই যার যার যে আছেন, হাজব্যান্ড থাকুক ভাই ব্রাদার থাকুক, তাদেরকে বলবেন যে একটু সেফ থাকে। আর এবারে সিঙ্গাপুরের কথা বলে, সিঙ্গাপুরে যারা আছেন তারা অত চিন্তাও করবেন না, কারণ সিঙ্গাপুরে কিন্তু লকডাউন হয়নি। সিঙ্গাপুরে সবাই ওপেনলি ঘুরে বেড়াচ্ছে, খাওয়া দাওয়া করছে, আগের মতোই ফুড কোর্টে মানুষ গল্পগুজব করছে। আমি তো ভিডিও মানে টেলিভিশনে প্রতিদিন দেখে অবাক হয়ে যাচ্ছি যে ওরা আগের মতোই এখনও গল্পগুজব করছে। তবে পুলিশ ওদেরকে বলছে বাইরে যেয়ে না বসে থাকতে, আর যদি কেউ বাইরেও যায় তাদেরকে 1 মিটার দূরে দূরে বসে থাকতে বলছে বা গল্প করতে বলছে। তো এই রোববারে কিন্তু প্রচুর লোকজন বাইরে গিয়েছিল, তো সবাইকে পুলিশ ধরে ধরে জিজ্ঞেস করছে এবং সবাইকে বলছে যে নিরাপদ দূরত্ব বজায় রাখতে, 1 মিটার দূরে বসে তারপর গল্প করতে। আর প্রতিদিনই নতুন নতুন আইন তৈরি করা হচ্ছে, প্রতিদিনই নতুন আইন সবাইকে মেনে চলতে বলা হচ্ছে। তো সিঙ্গাপুরের সম্পর্কে আমরা মোটামুটি সবাই জানি যে ওরা অন্যভাবে কন্ট্রোল করে, ওরা কিন্তু লকডাউন করেনি, ওরা কিন্তু মানুষকে সচেতন করছে এবং যার যতটুকুন পাওনা, মানে যদি কেউ অসুস্থ হয় তাকে 100% সাপোর্ট দেওয়া হচ্ছে, তাকে সুস্থ করে তোলা হচ্ছে। এই পর্যন্ত সিঙ্গাপুরে 3 জন মারা গিয়েছে যাদের বয়স সবারই 70-এর উপরে।
তো এর মধ্যে দুইজন আছেন সিঙ্গাপুরিয়ান, একজন ইন্দোনেশিয়ানও আছেন। তো যারা যারা সিঙ্গাপুরে আছে, যেহেতু আমার হাজব্যান্ডও সিঙ্গাপুর থেকে, আর প্রচুর আমাদের পরিচিত ভাইরা সবাই সিঙ্গাপুরে থাকে, ওরাই বলবো যে আমাদের থেকে অনেকটা ভালো আছে, কারণ ওরা একটু অসুস্থ হলেও একটা ভালো সেবা পাবে বা বিভিন্ন রকম নিয়ম, কারণ ওরা অনেক বেশি আমাদের থেকে আপডেট পাচ্ছে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না শেষ হয়ে গিয়েছে। আমি শাওয়ার নিয়ে নিয়েছি, দুপুরে নামাজ আদায় করার পরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তো আমি সর্বোপরি একটা কথাই বলবো যে দয়া করে প্লিজ ঘর থেকে বের হবেন না, বাসায় থাকেন, যে যার মতন সেফ থাকেন, বাচ্চাদেরকেও একটু সেফ রাখেন। আর যারা আমরা ঘরে আছি না, তারা কিন্তু সারাদিন খামোকা হাত ধোয়ারও দরকার নেই, শুধু যে বাইরে যাবে সে ফিরে আসার পরে জিনিসটা খুব ভালোভাবে মেনটেন করতে হবে, তার সমস্ত কাপড় ধুয়ে দিতে হবে, তার হাত অবশ্যই 20 সেকেন্ডের বেশি সময় ধরে সাবান দিয়ে একদম ফেনা ফেনা তুলে ধুতে হবে। এই সমস্ত জিনিসগুলো মেনে চললে কিন্তু আমরা যারা বাসায় আছি তারাও সেফ থাকবো। তো এই হচ্ছে বিষয়। আমি জানি সবাই এই সমস্ত বিষয় জানেন এবং খুব ভালোভাবে জানেন, এখন আর জানেন না এরকম লোক একজনে খুঁজে পাওয়া যাবে না, তারপরেও বারবার একই কথায় আসতেছে। আর যাই হোক, আজকে ব্লগটা কিন্তু আমি এখানে শেষ করলাম। আর আমার কোন রান্নাটা আপনাদের বেশি ভালো লাগলো বা কীরকম লেগেছে আজকে ব্লগটা, কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই একটা লাইক দিবেন। আর সবাই খুব ভালো থাকবেন সেই দোয়া রাখছি, আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, বাই বাই।